আজকে ইনশাল্লাহ ভাইজান তোমাদের একটা জিনিস দেখাবো, যেটা হলো কীরকম। এটা ভাইজান ইন্ডিগো গাড়ি আছে, তো এই গাড়িটা একটাই ফল্ট আসছে, গাড়ি যখন রানিংই চলছে না, পিছন দিক দিয়ে একটা কিড়কিড় কিড়কিড় সাউন্ড আসছে ভাইজান, তখন বিরাট কানে লাগছে বিটকেল। তা ইনশাল্লাহ গাড়িটা কী কেস তোমাদের দেখাবো, বোঝা গেল। আমাদের কি বলেন তো, কিছু কিছু সামথিং জিনিসের কারণে আমাদের গাড়িতে একটা বিটকেল সাউন্ড তৈরি হয়। আমার কথা বুঝতে পেরেছেন? অনেকে মনে করে কী হয়েছে ঠিক নেই, ঘাবড়ানোর কোনো কেস নেই ভাইজান। কিছু জিনিস কি বলেন তো, ঢিলে হয়ে গেলে কিন্তু এরকম হয়। আর কথা বুঝতে পেরেছেন? অনেক সময় এসব গাড়ি খোলাখুলি হয়, তো তাই ইনশাল্লাহ তোমাদের চেক আপ করাবো যে গাড়িটার কী কেস, বোঝা গেল। তা ফার্স্ট টাইম ভাইজান এর আমার পিছন দিক দিয়ে সাউন্ড আসে, আর সেই জিনিসটা কিন্তু ফলো করতে হবে। গাড়ি একটা জিনিস তোমাদের যদি বলো লাইভ প্রুফ দেখো মিস্ত্রি ভাই, দেখানো যাবে ইনশাল্লাহ। যদি বলো কীরকম সাউন্ড ভাইজান, কিন্তু একটা জিনিস ভাইজান তোমাদের বাড়ি মেরেও দেখালে বুঝতে পারবেন যে কী কেস। ওকে, কেসটা দেখেন ভাইজান, এই পিছন দিক দিয়ে আওয়াজ আসছে, বুঝেছেন? মেন কথা গাড়ির হচ্ছে সিট খোলা, সাউন্ড তোমরা বুঝতে পারবা। এটা কী কারণে হলো সেটা আমরা চেক আপ করবো, বুঝে গেল। তা সিট ভাইজান এরকম ঠেলে দিলে আমরা জানি লেগে যায়, এরকমভাবে যখন ঠেলে দেবো না ইনশাল্লাহ লেগে যায়। আপনি তো বুঝতে পেরেছেন? কিন্তু গাড়িটা ভাইজান কী হচ্ছে চেক আপ করতে হবে। যদি বলো কীরকম মিস্ত্রি যাবো, তোমাদের একটা জিনিস দেখায়। কে দেখো ভাইজান, এই তো দরজা, আমি এরকম যখন ধরে দরজা কিন্তু ভাইজান লক। একটা জিনিস আমাদের মনে কনফিউশন হচ্ছিল, দেখো দরজা কিন্তু লক। একটা জিনিস দেখেছেন, মাল কিন্তু টানলি খুলছে না। এই হচ্ছে গাড়ির সাউন্ড। কারণ পিছনে যখন কেউ থাকছে না, তখন গাড়ি যখন 70-80 ভাগানো হচ্ছে বা 60 চলছে গাড়ি, তখন পিছন দিক দিয়ে এমনি সাউন্ড আসছে ভাইজান, বিরাট কানে লাগছে, এরকমভাবে বাজছে। কথা বোঝা গেল। তা গাড়িটা ইনশাল্লাহ এটা আমরা ঠিক করবো, প্লাস তোমাদের দেখাবো যে কী কারণে এটা হয় ভাইজান। মেন কথা এই দু সাইডে দুখানে লক থাকে, বুঝতে পারছেন? তোমাদের দেখাতে পারছি না, বলতে পারছি, দেখাচ্ছি। এই টানটা মতন আছে ভাইজান, এটা কিন্তু এরকমভাবে প্রেস করতে হবে। এই যে আছে না, এটা প্রেস করতে হবে, প্রেস করলে কিন্তু এটা খুলবে। এই সাইড কিন্তু লক ছেড়ে দিয়েছে, তা আমরা যথারীতি এবারে এই সাইডটা চেক আপ করবো। এই সাইডও ঠিক আছে, এইখানে বুঝেছেন? কিন্তু আমাদের এম খুলে এলো, লক কিন্তু খুলে গেল। একটা জিনিস দেখো, সিট কিন্তু ইনশাল্লাহ খুলে গেল। দরজা এই সিট কিন্তু ভাইজান লক, অথচ সাউন্ড দিচ্ছে। তাই এটা কী কারণে হয় সেটাও তোমাদের দেখাবো। এবার লাইভ প্রুফ ভাইজান, এখানে দেখো একটা স্পিকার আছে, খুব সম্ভব এই স্পিকারে আটকাচ্ছে। আর একটা জিনিস, আমাদের সিট কিন্তু হাফ লক হচ্ছে। তা হাফ লক হচ্ছে, সেটা আমাদের কী করতে বলো তো, বন্ধ করতে হবে। তা ফার্স্ট টাইম আমার এই পিছন দিকে স্পিকারগুলো সরিয়ে দিতে হবে, যেটা আমাদের কর্তব্য। এইগুলো সব দূরে সরিয়ে দিতে হবে যা যা আছে। এটা সিট বেল্ট, এটা কিন্তু তোমার ফাঁকায় ডাউন করে নিতে হবে। সিট বেল্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সিট বেল্ট সব কিন্তু তোমার ডাউন করে নিতে হবে। নেওয়ার পরে এবার কিন্তু লক করতে হবে। তবে যেন আমরা লক করবো দরজা, এ দেবো লক হচ্ছে না তো, এ দেখো এর আর একটা সিস্টেম আছে। এই লক ধরলে প্লাস এই সাইড লকটাও তোমার প্রেস করতে হবে, বুঝে গেল? এই সাইডের লকটাও কিন্তু প্রেস করতে হবে, করলেই কিন্তু খুলে যাবে। যাওয়ার পর দেখতে হবে ভাইজান যে আমার দরজা লক হচ্ছে, আমাদের পিছনে এটা লক হচ্ছে না কেন। লকের সিস্টেম দেখি আমরা ভাইজান। লক ফার্স্ট টাইম কী বলছে ভাইজান, এই দেখো লুজ, দেখেছো? লুজ থাকলে তো স্বাভাবিক সাউন্ড মারবে। আপনারা বুঝতে পেরেছেন? এটা কিন্তু ভাইজান একটা জিনিস দেখেন, লুজ আছে, কারণ গাড়ি খোলা হয়েছিল, বুঝতে পেরেছেন? তার যথারীতি সব মনারা সেটিং করেছিল। তা একটা জিনিস ভাইজান, এটা হচ্ছে ব্যাটিক করম,
তো এগুলো যথারীতি আমরা কী করবো বলো তো, টাইট করে দেবো, দিয়ে দেখবো আমাদের লক হচ্ছে কি না। যদি বলো কীরকম মিস্ত্রি, এখন তো এটা কিন্তু তোমার টাইট করে নিতে হবে, স্ক্রু ড্রাইভার দিয়ে ফাইন করে টাইট করে নিতে হবে। তো যথারীতি এবার কিন্তু আমাদের এই লকটা দেখতে হবে খেলছে কি না। খেলছে, এটা দেখা হয়ে যাক। এটাও কিন্তু ফলস হচ্ছে কেন, এটা তো দেখছি ঠিক আছে, প্লাস এটা এই কিন্তু ধরতে হবে, করে এবার লক হবে। ওকে, তো আমরা এবার ঠেলে দেবো, লক হয়ে গেল। এই সাইড কিন্তু ভাইজান লক, এবার কিন্তু এই সাইডটা ভাই নড়ছে, এটা যথারীতি আমরা লক করে দেবো ভাইজান। এই সাইডে কিন্তু এই সাউন্ড আসছে, এই সাউন্ডটা কিন্তু এবার মরে গেল, আর কিন্তু এই সাইডেটা সাউন্ড আসছে। এটা দিয়ে দাও, তো এটা কী কারণে সেটাও চেক আপ করবো আমরা। আগে ফার্স্ট টাইম এটা আবার খুলে নিতে হবে সেম পর্যায়ে। এই কিন্তু খুলে নেওয়ার পরের সাথে সাথে কিন্তু খুলে গেল। আর একটা জিনিস, এটা এই আছে তাই তো, লক তো হওয়ারই কথা। লক তো ভাইজান হওয়ার কথা, এই কিন্তু লক মরে গেল। দেখো ভাইজান, তাও কিন্তু ভাইজান সাউন্ড আসছে, এই লকটা ভাইজান গন্ডগোল করছে। তো যথারীতি এটা আমরা ভালো করে দেখবো লক আছে কিনা, নাই তো দেখছি আমাদের উঁচু নিচু হতে পারে। ঠিকই আছে, মেন কথা লকের প্রবলেম হয়ে গিয়েছে খুব সম্ভব। তার একবার আমাদের ভালো করে তোমার চেক আপ করে নিতে হবে যে এটা কিসের কেস, কী কাহিনি আছে। লক তো দেখতে পাচ্ছি সব ঠিক আছে, কিন্তু তার সত্ত্বেও এরকম হচ্ছে কেন। এও তো টাইট আছে, এটাও কিন্তু টাইট আছে, এটাও কিন্তু টাইট আছে। এটা জিনিস ভাইজান, এটা কিন্তু টাইট আছে। যথারীতি এই লকের সিস্টেমটা কিন্তু আমাদের দেখতে হবে, তাই তো। তো এই লকের সিস্টেমটা দেখেন ভাইজান, এর কিন্তু এটা কী করতে বলো তো, এটা ফুল ঠেলতে হবে ভাইজান। লকের আগে সিস্টেম বুঝতে হবে, এটা কিন্তু ফুল প্রেস করলি তারপর এটা ঠেলে দিলি ভাইজান লেগে যায়। তোমাদের আরেকবার দেখাচ্ছি আমি, এবার দেখো এই লকটা ভাইজান ফেসি আছে, তাই তো। কী বলেন তো, আর যখন এটা প্রেস করছি তাও খুলে যাচ্ছে, খুলে গিয়েছে বলো একটা জিনিস। সিস্টেম দেখলেন, আমরা মনে করছি এর লক হবে কী করে, দেখেন আমরা এই ঠেলছি, এই যখনই ঠেলবো ভাইজান এটা কিন্তু লক হচ্ছে না। এটা লক হবে ভাইজান, এটা ভালো প্রেশার লাগবে। যখন প্রেশার হবে ভাইজান তখন এখানে হাত দিয়ে বুঝলে এই মালটাই করতে হবে, প্রেস করতে হবে। এটা কিন্তু বিরাট প্রেশার নেই। তা একটা এই কিন্তু লক, ভালো করে দেখে নাও সিস্টেমটা, লক তো। তা ভাইজান এটা এখানে লক হচ্ছে না কেন সেটা দেখতে হবে, ফার্স্ট টাইম দেখতে হবে এর এখানে কী কী আছে সরিয়ে দিতে হবে। এর ধারে পাশে কিছু না কিছু আটকাচ্ছে, এ দেখো কি একটা এই বক্স, ও বাবা এ তো ডেঞ্জারাস। তা ঠিক আছে, আমরা সিট টিটগুলো এবার সব এর ধারে পাশে, মেন কথা কিছু রাখলাম না। আর একটু সিট লাগবে কি ভাইজান, আওয়াজ দেবে না, এটা কি বলবা। এই গাড়িতে আবার ঢোল ভাই সাহেব।
সিস্টেমটা বোঝার আছে। এই নিলাম, এই ছেড়ে দিলাম, এই কিন্তু ওটা লক হয়েছে, এটা কিন্তু লক হয়নি, তাই এটা আমরা আরেকটু প্রেস করবো জোরে। ওকে, তা যত দেরিতে দেখো আমরা প্রেস কর, এই লক লাগিয়ে দিলাম ভাইজান। আগে কিন্তু সাউন্ড হচ্ছিল, একদম লাইভ প্রুফ। কেসটা দেখো গাড়ির, আর কোনো সাউন্ড আছে? কোনো সাউন্ড আছে? সামান্য কিছু কারণে ভাইজান আমাদের এই মালটা লক হয় না ভাইজান। সিস্টেম বুঝতে হবে ভাইজান, কাজ করলে হবে না। একদম লাইভ প্রুফ ভাইজান। আমি এই প্রায় গাড়িটা যখনই চালাই পিছন দিক দিয়ে লাইন সাউন্ড আসে। আচ্ছা এরকম হচ্ছে কেন গাড়িটা? কোনো চেস না। তাই ইনশাল্লাহ আমি বললাম না গাড়িটা এবার চেক আপ করি। তো ভাইজান চেক আপ করলাম, এর প্রবলেম কিন্তু যেটা পেলাম তোমাদের দেখালাম। আর কত বোঝা গেল ভাইজান? তো ইনশাল্লাহ সব কিছু ভাইজান ব্র্যান্ড, বোঝা গেল? চেষ্টা করলে সব হয়। তাই ইনশাল্লাহ ভাইজান এই অবধি তোমাদের, এই জন্য কিন্তু তোমাদের ভিডিও করলাম। তো ইনশাল্লাহ ভাইজান খোদা হাফেজ, আর পরে কথা হবে।